আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে 1 ইঞ্চি জমিও খালি থাকবে না। এর প্রেক্ষিতে বাংলার কৃষক ব্যাপক ফসল উৎপাদন শুরু করেছে। সরকারও আধুনিক কৃষি যন্ত্রপাতির উপরে ভর্তুকি প্রদান করছেন। বাংলাদেশের প্রধান ফসল ধান, গম ও ভুট্টা। ভুট্টা লাভজনক হওয়ায় এর চাষাবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন, ভুট্টা হারভেস্টিং একটি শ্রমঘন কাজ। এই ভুট্টা হারভেস্টিংয়ের কথা মাথায় রেখে এসিআই মোটরস ইয়ানমার হারভেস্টারের সাথে ভুট্টা হারভেস্টিং কিট সংযোজন করেছেন, যা সফলভাবে কৃষকের সেবা দিয়ে যাচ্ছে। তাই ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করব ভুট্টা হারভেস্টিং কিভাবে করা হয়। চলুন আমরা কৃষকের মুখে কথা শুনব এবং এই হারভেস্টারের যে মালিক তার মুখে কথা শুনব যে সে কিভাবে কৃষকের সেবা দিচ্ছে। এসিআই মোটরস লিমিটেডের সার্ভিস ইঞ্জিনিয়ার হিসেবে ভোলা এরিয়ার দায়িত্বে আছি। তো আজকে আমরা ডেমনস্ট্রেশন প্রোগ্রাম করলাম ইয়ানমার কম্বাইন্ড হারভেস্টার ফুল ফিট দিয়ে। এখানে আমরা ভুট্টা কাটার ডেমো করছি। এই মেশিনটা একসাথে কাটাই, মাড়াই এবং ঝাড়াই তিনটা একসাথে করে কাস্টমার কৃষকের ঘরে পৌঁছায় দেয়। আমরা ভুট্টা ক্ষেত্রে এসেছি ভোলা জেলার পশ্চিম এলাকায় সবুজ বাংলা মাঠে। এখানে ইয়ানমার হারভেস্টার যে ভুট্টা কাটা হয়েছে, ইনশাল্লাহ আমরা অনেক সফলভাবে হারভেস্টিং করতেছি। এখানে অনেক হেক্টর জমি ভুট্টার আবাদ হয়েছে। আমরা ইনশাল্লাহ ইয়ানমার হারভেস্টার দিয়ে এই ভুট্টাটা কর্তন করতে সক্ষম হব। ধন্যবাদ জানাই এসিআই মোটরসকে এত সুন্দর একটা হারভেস্টার বাংলার কৃষকের এনে দেওয়ার জন্য। এবারে দুটা লেবার দিয়ে কাটাইতে হয়েছে, ভাঙতে হয়েছে, উগাইতে হয়েছে, মেশিন দিয়ে লইতে আমাকে অনেক কষ্ট গেছে। এবার আমরা মেশিন আইছে, এখন এই মেশিনে নিয়ে আবার দুধটা ডালিয়ে দেয়। আল্লাহ মতো অনেক আমাকে সুবিধা। আবার কোনো রোগ বেলায় নাই, দুধটা তেলে দিলে এক করে 100 মতো দুধ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কামাল উদ্দিন বলছি, ইলিশা বলা। আমি 2009 সালে ভুট্টা চাষ করছি। তখন ভুট্টা চাষ করতে যে আমি যে ব্যাগটা পাইতে হয়েছে যে ভুট্টা মারাই করা খুব কঠিন, তাই লভ্যাংশ একেবারেই থাকে না যদি লেবার দ্বারা ভুট্টা মারাই করা হয়। তখন থেকে আমার একটা মনের ভিতরে পরিস্থিতি যে কম্বাইন্ড হারভেস্টার দ্বারা কীভাবে ভুট্টা মারাই করা যায়। ওই সুবাদে আমি এই দীর্ঘ প্রচেষ্টার মাধ্যমে সরকার যখন ভর্তুকি মূল্যে আমি এই কম্বাইন্ড হারভেস্টার ইয়ানমারের এই হারভেস্টারটা নিয়েছি। এখন মাশাল্লাহ আজকে ট্রায়াল দিছি, ট্রায়ালে দেখা গেছে যে আমরা ইনশাল্লাহ খুব সফলতার সাথে ভুট্টা মারাই করতেছি। এতে আমার বলাতে মনে করেন যারা ভুট্টা চাষ করছে বা করব, এখন আগ্রহের সাথে মনে করেন খুব লাভজনকভাবে ভুট্টা চাষ করতে পারবে। আপনি কি পর্যন্ত কোনো অর্ডার পাইছেন বিভিন্ন জমিতে কেমন ভুট্টা কাটা? আমরা তো এখন ট্রায়াল দিছি, আগেও যোগাযোগ করছি। অনেকে বলছিল আমাদের মেশিনের